আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল ফুডসের আজকের রেসিপি দেখার জন্য সকলকে ওয়েলকাম জানাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকবেন। আজকে আপনাদের জন্য যে রেসিপিটি রয়েছে এটি হচ্ছে বিফ চটপটির রেসিপি। এটি কিন্তু খেতে অসম্ভব মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর সামনে যেহেতু কোরবান আর কোরবান উপলক্ষে আপনাদের জন্য এই রেসিপিটা। তাছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটা চটপটির রেসিপি রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা প্লিজ চেক করে নেবেন। চলুন তাহলে এই মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি 1 কাপ পরিমাণ চটপটির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি আর এগুলো ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চটপটির মশলা, আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর সামান্য করে হলুদ। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিব। আপনারা যদি চটপটির ডালের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিবেন। এই ডালগুলো আমি 70% সিদ্ধ করে নিব। এখন চলে যাচ্ছি মাংসের প্রিপারেশনে। আমি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ গ্রেট করা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটাও ইউজ করতে পারেন। এরপর 1 টিস্পুন পরিমাণ আদা বাটা, 1 টিস্পুন পরিমাণ রসুন বাটা দিয়ে এগুলো 2-3 মিনিট আমি ভালো করে মিক্স করে সফট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য করে হলুদের পেস্ট, সামান্য করে লাল মরিচের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, আর অল্প করে পানি দিয়ে এগুলো ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। আমি এগুলো কষিয়ে নিব প্রায় 4-5 মিনিট। এগুলো যখন ভালো করে কষে যাবে এর মধ্যে আমি 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি চটপটির মশলা। এখানে আমি 1/2 কাপ পরিমাণ গরুর মাংস নিয়েছি আর এগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে কিমা ইউজ করতে পারেন। এখন মশলাগুলো যখন ভালো করে কষে যাবে এর মধ্যে আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আর ঢেকে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর এগুলো যখন ভালো করে কষে যাবে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। ততক্ষণ আমি রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলো সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এখন ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত এগুলো রান্না হয়ে যায়। এগুলো যখন এরকম মাখা মাখা হয়ে আসবে, অর্থাৎ এগুলো যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে আপনারা চেক করে নেবেন। এরপর এগুলো একটু নেড়ে ছেড়ে নিব। অন্যদিকে ডালগুলো আমি 70% সিদ্ধ করে নিয়েছি। এখন ডাল থেকে পানিগুলো আলাদা করে নিচ্ছি। এই ডালগুলো আমি কষানো মাংসের মধ্যে দিয়ে দিব। এভাবে করে যদি আপনারা 70% সিদ্ধ করে দেন তাহলে কিন্তু মাংসের যে স্বাদটি তা ডালের মধ্যে যাবে, আর যদি বেশি সিদ্ধ করে ফেলেন তাহলে ডালগুলো কিন্তু গলে যাবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য বেশি সিদ্ধ করে ফেলবেন না। এখন ঢেকে দিচ্ছি আমি 10 মিনিট, এতে করে ফ্লেভারটা ডালের মধ্যে যাবে। ডালগুলো আর মাংসগুলো একসাথে ভালো করে কষে গেছে, একটু সুন্দর ফ্লেভারও আসতেছে। দেখেই বুঝতে পারতেছেন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য করে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা। এখন ভালো করে মিক্স করে আগে থেকে তুলে রাখা যে চটপটির ডালের পানি এগুলো দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটি অক্ষুণ্ণ থাকবে। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। অন্যদিকে আমি 2টি মেজারি সাইজের আলুকে ভালো করে সিদ্ধ করে আধ ভাঙ্গা করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালের সাথেও আলুগুলো সিদ্ধ করে নিতে পারেন, আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন ঢেকে দিচ্ছি আমি 8 থেকে 10 মিনিট। এর মধ্যেই কিন্তু ডালটি বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এটি কিন্তু এখন রেডি। আমি এর মধ্যে আরও সামান্য করে লবণ দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার কারণে কিন্তু খেতে ভালো লাগে। চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠ। আমি জাস্ট তেঁতুলটাকে পানির মধ্যে 10 মিনিট রেখে এরপর ছেঁকে নিয়েছি। এখন মিক্স করে নিচ্ছি।
একটি পাত্রের মধ্যে আমি এগুলো রেখে হালকা করে ঠান্ডা করে নিব। নর্মাল চটপটি থেকে বিফ চটপটি এর রেসিপিটি সামান্য আলাদা, আপনারা সেটা দেখেই বুঝতে পারতেছেন। এখন এগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি চটপটি এর মশলা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য করে এখানে তেঁতুলের কাঠ। এখন এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে মিক্স করে আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন 2 থেকে 3 দিন, তবে নর্মাল টেম্পারেচারে রাখবেন। এখন আমি এগুলো সার্ভ করে নিব। খাওয়ার আগে সার্ভ করাই বেটার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য করে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি ফুচকা। ফুচকা ছাড়া কিন্তু চটপটি জমে না। এখন কিন্তু রেডি। আশা করছি এই মজাদার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন এটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আর যদি আমার ভিডিওটিকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন। আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বিদায় নিচ্ছি। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।